এই বাথরুমে গরম পানির লাইন ছিল না, টাইলস করা হয়ে গেছে। এখন আমি গরম এবং ঠান্ডা দুইটাই লাইন করলাম টাইলসের উপর দিয়ে। দেখুন ওপেন লাইন কিভাবে মিক্সার করা হয়, আমি সেভাবে মিক্সারের লাইন করে দিয়েছি। গরম এবং ঠান্ডা দুটোই পানি গিজার ফিটিং করে দিয়েছি। এখন গরম এবং ঠান্ডা দুটোই পানি দিচ্ছে। দেখুন কিভাবে টাইলসের উপরে ওপেন লাইন করে কলচল না করেও গরম এবং ঠান্ডা দুইটাই করা যায়। দেখুন আমি কিভাবে করে দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন।